আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার চ্যানেলে সবাইকে ওয়েলকাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটু ভিন্নভাবে ব্রয়লার মুরগির মাংস ভুনা। অনেকে ব্রয়লার মুরগির মাংস খায় না বা খেতে পছন্দ করে না, তবে আমি আজকে আপনাদের যেভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে সেভাবেই রান্না করে দেখাবো। একটি বোলের মধ্যে আমি 1.5 কেজি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। এখন এর মধ্যে 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিব আর দিয়ে দিব 1 চা চামচ লবণ। এবার হাত দিয়ে সবকিছু একটু ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি ম্যারিনেট করে রেখে দিব প্রায় 20 থেকে 30 মিনিট। 30 মিনিট পরে একটি প্যানে 1/4 কাপ তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সে ম্যারিনেট করা মুরগির মাংস দিয়ে দিব। মাংসগুলো রান্নার আগে একটু ভেজে নেব। আর মুরগির মাংস ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলে মাংসগুলো ভাজা হয়ে যাবে। লেবুর রস আর একটু লবণ মেখে মাংসগুলো ভেজে রান্না করলে ব্রয়লার মুরগির মাংস ভুনার টেস্ট বহুগুণ বেড়ে যায়। মোট কথা, খাওয়ার সময় মনেই হবে না ব্রয়লার মুরগির মাংস খাচ্ছি। ব্রয়লার মুরগির মাংস সাধারণত নরম হয়, কিন্তু মাংস একটু ভেজে রান্না করলে একটু শক্ত হয়, যার জন্য খাওয়ার সময় খেতে খুব ভালো লাগে। মাংসগুলো এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। দুপাশে হালকা একটু লালচে করে ভেজে একটি প্লেটে উঠিয়ে নিব। আমি যেহেতু 1.5 কেজি মুরগির মাংস নিয়েছি, একবারে একসাথে মাংসগুলো না ভেজে দুবারে মাংসগুলো ভেজে নিব। আর মাংসগুলো এত মুচমুচে করে ভাজা যাবে না, দুপাশে একটু লালচে করে ভেজে নিলেই হবে। মাংসগুলো ভাজার পর প্যানে যে অবশিষ্ট তেল আছে একটু ঠান্ডা করে আমি একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে নিয়ে এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিব। সব মিলিয়ে প্রায় 1.5 কাপের মতো তেল হবে। এই রান্নায় তেল একটু বেশি হলেই ভালো লাগে, তবে যারা তেল একটু কম খেতে পছন্দ করেন তারা একটু তেল কমিয়ে দিতে পারেন। তেল গরম হয়ে এলেই গোটা মশলা দিয়ে দিব। 2টো তেজপাতায় একটু ছিঁড়ে দিয়েছি, 3 টুকরা দারচিনি, 5 থেকে 6টি লং, 5টি এলাচ, 7-8টি গোলমরিচ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নিব। এবার দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। একটু নেড়েই এর সাথে দিয়ে দিব 1/4 কাপ রসুন কুচি। অনেকে মাংস রান্নায় রসুন কুচি না দিয়ে শুধু রসুন বাটাটাই দিয়ে থাকে, তবে আমি রসুন কুচি রসুন বাটা দুটোই ব্যবহার করব। এখন পেঁয়াজ আর রসুন বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ রসুন বাদামি হয়ে এলেই দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা বাটা, 1/3 কাপ পেঁয়াজ পেস্ট। এই রান্নায় পেঁয়াজ বাটা বেশি হলে ঝোল একটু গাঢ় হয় আর খেতেও খুব ভালো লাগে। যেহেতু রসুন কুচি দিয়েছি, এখন 1/2 টেবিল চামচ দিয়ে দিব রসুন পেস্ট। এখন পেঁয়াজ রসুন আদা পেস্টও নেড়েচেড়ে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে এলেই বাকি মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া দিব 1.5 চা চামচ, ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি 1/2 টেবিল চামচের একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব 1.5 চা চামচ জিরার গুঁড়া,
হাফ চা চামচ রাঁধুনির গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্টার অ্যানিস। একটি স্টার অ্যানিস গুঁড়ো করে নিয়েছিলাম। এখন সব কিছু নেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার মশলাগুলো কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মশলা কষানো হলে একটু নেড়ে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এবার ঢেকে মাংসগুলো 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিব। আর অবশ্যই ঢাকনা খুলে একবার নেড়ে দিতে হবে, কেননা মাংসটা যেহেতু ভাজা, এটা থেকে কোনো পানি ঝরবে না। তলায় যাতে না লেগে যায় তার জন্য নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো কষিয়ে নিব। মাংসগুলো কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দিব। আমি 2 কাপ এর একটু বেশি দিয়েছি। আসলে যে যেরকম ঝোল রাখতে চান সেই পরিমাপেই পানি দিয়ে দিতে হবে। এবার ঢেকে রান্না করে নিব। রান্না যখন শেষ পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দিব 1 চা চামচ গরম মশলা। একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব কয়েকটি আস্ত কাঁচামরিচ। আবারও 2 মিনিট ঢেকে রান্না করে নিব। ফিরে এলাম 2 মিনিট পর। রান্না আমার হয়ে গেছে। আপনি যদি বেশি স্বাদে ব্রয়লার মুরগির মাংস ভুনা খেতে চান তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর দেখবেন এটা কতটা ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, আর একটি লাইক দিন। কোনো মতামত থাকলে কমেন্ট করুন, শেয়ার করুন।